হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজ এসে গেছি তোমাদের সাথে ফ্রিজ অর্গানাইজেশনের ভিডিও নিয়ে। তো ফ্রিজটা অনেক দিন ধরেই পুরো একদম ক্লাটার হয়ে আছে, একদম নোংরা লাগছিল, যার জন্য আমি ভাবলাম চলো এটা ফ্রেশ করে নিই, পরিষ্কার করে নিই আর তোমাদের সাথে শেয়ার করব। তো অ্যামাজন দিয়ে দেখো অনেকগুলো প্রোডাক্ট এসেছে, যেগুলো আমি তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। আজকে এক ঝলক শুধু দেখিয়ে দিচ্ছি যে কি কি প্রোডাক্ট এসেছিলো, এই সমস্ত জিনিসপত্র এসেছিলো। এইগুলো আমি সমস্ত ভিডিও শর্ট ভিডিওতে করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারবে। তো অ্যামাজন দিয়ে এই প্রথমবার কোনো জিনিস আমি কিনেছি ফ্রিজ অর্গানাইজেশনের জন্য। দরকারের জিনিস এমনি টুকটাক আমি কিনে থাকি, কিন্তু এই প্রথমবার এগুলো কিনেছি। তো চলো প্রথমে ফ্রিজটাকে পুরো খালি করে নিই। খালি না করলে পরে ফ্রিজকে কোনোভাবেই তুমি অর্গানাইজ করতে পারবে না। আর ফ্রিজ পরিষ্কার করার জন্য সর্বপ্রথম লাগবে অনেকগুলো লেবু। আমি করি কি, যখন ফ্রিজ পরিষ্কার করার হয় তখন লেবু জলের মধ্যে হালকা কুসুম জল নিই, মানে প্রচুর গরম না, তার মধ্যে লেবুকে নিগড়ে দিই আর দিয়ে দিই সামান্য একটুখানি ভিম লিকুইড। কারণ ভিম লিকুইড দিলে পারে কি হয়, লেবু আর ভিম লিকুইডের কম্বিনেশনে না মানে নোংরা গন্ধ দুর্গন্ধ তো চলেই যায়, তার সাথে সাথে পুরো ফ্রিজটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তোমরা এই জিনিসটা করে দেখবে, খুব ফল পাবে ভালো। তো ফ্রিজটা পুরো খালি হয়ে গেছে, এবার ট্রেগুলো বের করে নিচ্ছি আর আনাজ রাখার বাস্কেটটাও বের করে নেবো, ডিম রাখার জায়গা সমস্ত কিছু একদম সাবান দিয়ে ধুয়ে নেবো। আমি লিকুইডের মধ্যে ইউজ করবো একটুখানি ভিনিগার, আর লেবু অত্যাধিক মাত্রায় ফ্রিজের মধ্যে রাখা ছিল বলে একটু লেবু ইউজ হয়ে যাবে। কারণ আমি যখন ফ্রিজ পরিষ্কার করে নিই না, তো লেবু কেটে আমি ফ্রিজে রাখি, এরকম করে করে না অনেক লেবু ফ্রিজে স্টোর হয়ে যায়। তো দেখো এখন লিকুইড দিয়ে ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো ধোয়া হয়ে গেলে পরে তারপরে এগুলোকে জল ঝরার জন্য রেখে দেবো। এখন যেহেতু বর্ষাকাল, জল আমাদের কলে থাকে বলে সেই কারণের জন্য যে কোনো কাজ ভালোভাবে প্রপারভাবে হয়ে যায়। তো দেখো ট্রেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা ট্রে এখন ধোয়া হলো, সব থেকে প্রথম এটা বড় ট্রে। তো এটা মানে আনাজের যে বাস্কেট আছে না, তার উপরে থাকে এটা, তো খুব হেভি। আর আমার যতদিনের ফ্রিজ কেনা ততদিনে এই ট্রেগুলো মানে কোনো ট্রে এখন অবধি ভাঙেনি বা কিছু হয়নি যে আমাকে কিনতে হয়েছে এরকম কিছু। যাক, ঠাকুরের কৃপায় এখন আছে, যখন নতুন কিনবো তখন ব্যাপারটা আলাদা। আর আমার ফ্রিজ যদি কেউ কেনে সে ঠকবে না কোনো দিন, কারণ খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি কি না একদম সব সময়, তো সেই কারণের জন্য ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসই পাবে। আমার ফ্রিজ পরিষ্কার থাকে। এবারে কি হয়েছে, মানে জলের প্রবলেমের জন্য না আমাদের ফ্রিজটা পরিষ্কারই করতে পারতাম না। এবার দেখো যে কোনো জিনিস ধুতে গেলে, সাফ সাফাই করতে গেলে জল অনেক দরকার লাগে, দেখতেই তো পাচ্ছ যে ট্রেগুলো ধুতে গেলে কতটা জল লাগছে। আর ট্রের মধ্যে ধুতে হবে না, দই দুধ এগুলো রাখার সময় কি অনেক সময় দাগ পড়ে যায়, সব সময় তার মোছা সম্ভব হয় না, তো এই জন্য ধুতে হবে ট্রেগুলো। এবার আমি যেগুলো দরজার মধ্যে ট্রেগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। ডিম রাখার জায়গা, আমার ডিমের জন্য আলাদা ট্রে কিনতে লাগে না, কারণ ডিমের জন্য অনেক আমার জায়গা দিয়েছে। এমনকি একটা ট্রের মধ্যে ম্যাক্সিমাম 14-15টা ডিম তো আচ্ছা খাসাভাবে ধরে যায়। আর একটা ট্রেতে আমি সামান্য অন্য রকমের জিনিসপত্র রেখে দিই। তো এইগুলো ধোয়া হয়ে গেলে পরে এগুলোকে জল ঝরিয়ে মুছে তারপরে ফ্রিজের মধ্যে, যে কোনো জিনিস না তোমরা যখন ধোবে না একটু চেষ্টা করবে কষ্ট করে মুছে রাখার। কারণ কি, যখন আমরা ফ্রিজ জিনিসটা ইউজ করছি, এটা ইলেকট্রনিকের জিনিস, জল বেশি ওর মধ্যে থাকলে পরে তো ভালো না। তো এবার আমি ভিম লিকুইড আর লেবু দিয়ে ভালো করে ফ্রিজটাকে ওপর নিচে পুরো ভালো করে একদম ভিজে কাপড় দিয়ে মুছে নেবো। মুছে এতে কোনো স্ক্রচ বাইট ঘষবো টসবো না, তার মধ্যে আমি ইউজ করে নেবো শুকনো কাপড়। দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝকে তকতকে একদম, আর যা সুন্দর সুগন্ধ বেরাচ্ছে। এবার আমি সমস্ত এক একটা করে জিনিসপত্র এবারে স্টোর করার জন্য ঢেলে নেবো। তো এবার এই দেখো মুসুর ডাল ঢেলে নিলাম, এটা হচ্ছে তোমার ছোলার ডাল। এগুলো আমার বেশি করে দরকার লাগে, কারণ আমাদের কি ছোলার ডাল বলো, তুয়ার ডাল বলো, মানে অরড় ডাল, মুসুর ডাল, এগুলো খুব মানে খেতে আমরা ভালোবাসি, যার জন্য এগুলোকে আমি একটু বেশি করেই স্টোর করি। আর অনেক সময় কি হয়, প্যাকেটের পর প্যাকেট এসে গেলেও আমাদের অত ধ্যান থাকে না। তো দেখো ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, অর্গানাইজ হয়ে গেছে, কত সুন্দর। ওপরের গাছের টপটা রেখে দিয়েছি আর ফ্রিজটা চালিয়ে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা পরে। এগুলো দেখাচ্ছি তোমাকে, পুরো দেখো একদম ফ্রিজ কুল, একদম ঠান্ডা বরফ হয়ে গেছে, পুরো ধোঁয়া বেরোচ্ছে।
তো দেখো সবার প্রথমে তোমাদের ওপরে দেখাচ্ছি, এর মধ্যে আছে একটাতে মাটন, একটাতে চিকেন আর দুটোতে মাছ আছে। এইগুলো মানে গোল রাউন্ড কি না, এর মধ্যে রাখতেও সুবিধা আর অনেকটা জায়গাও কম নেয়, যার জন্য এরকম গোল টিফিন আমি এবারে কিনে নিয়ে এসেছি। এগুলো নতুন সব, ঠিক আছে? কারণ অনেক সময় কী হয়, আমরা তোমার কি বলে বাস্কর মধ্যে রাখি, ওগুলো ভালো লাগে না। আর এর মধ্যে আছে রাজমাটাকে করবো বলে রেখেছিলাম কিন্তু আমার করা হয়নি, এটা পুরো বরফ জমে গেছে। আর পেছনে আছে আলপনা দেওয়ার জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেছনে রেখেছি। এবার দেখো দরজার এই সাইডে এগুলো সব দেখেছিল, অর্গানাইজ ছিল না, তো এই ডাব্বাগুলো নিয়েছি। এগুলো খুব রিজনেবল, তিনটের সেট হচ্ছে তোমার 190 টাকা, এটা ছোটোটা। আর এর থেকে বড় সাইজও আছে। তো চানার ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, তোমার তুয়ার ডাল সমস্ত কিছু দেখো স্টোর করে নিয়েছি, পুরো একদম প্রপার সুন্দর লাগছে, তাই কি না? এবার তোমাদের নিচের ভাগটাই দেখাবো, ফ্রিজের। প্রথমেই আছে ফ্রেশ রুম। ফ্রিজের যে আমাদের ওপরের ভাগটা আছে, ওপরেরটা আমি বন্ধ করে দিলাম কারণ অনেক নালে কারেন্ট পড়বে। তো চলে এলাম নিচে ফ্রেশ রুমে। ফ্রিজের ফ্রেশ রুমে সাধারণত বাটার ফাটার আরে রাখে, তো আমি এর মধ্যে কী কী রেখেছি দেখাচ্ছি। প্রথমে দেখো ওপরে আছে চিয়া সিড। চিয়া সিডটা আমার নিত্যদিন দরকার পড়ে সকালবেলায় শরবতের জন্য, যার জন্য এটা উপরেই রেখেছি, মানে ফাটাফাট বের করব আর ইউজ করব। আছে অনিয়ন পাউডার, ওয়েফার বিস্কিট দুটো, একটা থামস আপ আর একটা তোমার আপেল জুসের বোতল। ভেতরে আছে তোমার জিরে, মৌরি, কালো কিশমিশ আর মেথি, এগুলো এক্সট্রা আছে বলে এর মধ্যে আমি রেখে দিয়েছি। আর নিচে একটা ওয়েফার বিস্কিট দেখতেই পাচ্ছ। তো এটা হয়ে গেল ফ্রেশ রুম। এবারে নিচের ভাগটায় আসছি। তো প্রথমেই দেখো এটা অ্যামাজন দিয়ে পারচেস করেছি। এগুলো দেখো সব আমার গরম মশলা, মানে এলাচ, জাবিত্রী, জায়ফল, লং, দারচিনি, সবটার মধ্যে আসেনি, নিচেও কিছু আছে। তো এইভাবে আমি এই জিনিসগুলোকে রেখেছি। সাইডে আছে ম্যাগি পাউডার, প্রিয়াংশু রেখেছে। এটা খুব সুন্দর, মানে ফ্রিজের জিনিসপত্র ফটাফট সব একসাথে বের করার জন্য একদম পারফেক্ট একদম। তো সামনেই দেখো দেখতে পাচ্ছ বেদানা আছে, লাড্ডু আছে, তোমার আমলার মোরাব্বা আছে। এগুলো আমি বের করে নিচ্ছি, তারপর তোমাদের আমি দেখাচ্ছি ভেতরটা, কারণ নাহলে এবারে ভেতরটা তোমরা দেখতে পাবে না যে কী আছে। আমাদের যেরকম ফ্রিজ আমার কাছে সেইভাবেই আমি অর্গানাইজ করছি, আর এইভাবেই করে থাকি। তখন আমার কাছে এই সমস্ত জিনিসপত্র ছিল না বলে মানে যেরকম পাত্র পেতাম সেইভাবেই আমি অর্গানাইজ করতাম, ঠিক আছে? তো সামনের মুরব্বা, তোমার লাড্ডু, এই সমস্ত টিফিন বক্সগুলো হাঁটিয়ে দিয়েছি। পেছনে দেখো কী কী আছে, রসগোল্লা, কাজু কাতরি, পনির, দই, এখানে আছে দুধ, আর এইটার মধ্যে রেখেছি ফ্রুট। এটা বের করতে না অনেক সুবিধা হয়, যার জন্য এর মধ্যে ফ্রুট রেখেছি, আর ধনেপাতা আছে। তো এবার নিচে দেখো নেক্সট ট্রেতে কী আছে, এইগুলোর মধ্যে রেখেছি আমি কাজু বাদাম, তোমার কাসুরি মেথি, সাবুদানা আর চিকি আছে। এগুলো কি বের করতে একসাথে সুবিধা হয়। এর মধ্যে আছে বাটার আর তোমার খাঁড়ি। এটা সামনে রেখেছি কেন, আমার সকালবেলায় তাড়াতাড়িতে দরকার পড়ে, তো তখন এটা বের করতে সুবিধা হয়। এগুলো তো খুব সুন্দরভাবে বের করতে না, মানে ফাটাফাট রাখো, বের করো, খুব সুবিধা হয়। পেছনে দেখো আছে আলমন্ড বাদাম, আখরোট, এখানে আছে কেক টোস্ট, খেজুর, কালো খেজুরের সাথে সাথে পেছনে আছে কিশমিশ, এখানে আছে আমচুর পাউডার, আর সাইডে আছে অল্প একটু বেসন ঢালতে হবে। তো এইভাবে আমি সেকেন্ড ট্রেটা সাজিয়েছি। আর নিচে আছে যেটা আমার সব থেকে বেশি দরকার লাগে, কাঁচা লঙ্কা, তারপরে তোমার মটর। এটা আমি সামনে রেখেছি, দেখেছো পুরো ঠান্ডাতে কিছু দেখা যাচ্ছে না। আর ভেতরে রেখেছি, যেহেতু ফ্রিজটা পরিষ্কার করেছি না, আরও মানে ফাটাফাট ঠান্ডা হচ্ছে। এর ভেতরে আছে অ্যাপ্রিকট আর আছে তোমার লাল আঙুর। এটা মানে এগুলো নিচে কি তাড়াতাড়ি বের করতে সুবিধা, একসাথে জিনিস পাওয়া যায় বলে এগুলো এইভাবেই আমি সাজিয়েছি। এতে কী হয় বলো তো, সঙ্গে সঙ্গে খুললাম, বের করলাম, হয়ে গেল। আর হ্যাঁ, ওপরে এটা তোমাদের ইয়েলো সর্ষে, এটা আমি তোমায় বলতে ভুলে গেছি। এর মধ্যে রেখেছি কেক, দেখো এটা রাখতে খুব সুবিধা। পেস্ট্রির জন্য, পেস্ট্রি বলো, যে কোনো মিষ্টি ফিষ্টি এইরকম জিনিসপত্র রাখতে সুবিধা হয়। আর এতে রেখেছি দেখো, এতেও দেখো মশলার আছে, মানে সর্ষে, এটা মানে ইজিলি বেরিয়ে যায় বলে না, এরকমভাবে আমি রেখেছি। আর এতে আছে ঠাকুরের তোমার নকুনদানা, বাদাম, পিস্তা, তোমার আছে পোস্ত। আর এর ভেতরেও অল্প একটু মশলা আছে, যেগুলো বাইরে রাখলে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, যার জন্য এটা আমি ভেতরে রেখেছি। আর ফ্রিজে বেশিরভাগ মশলা রাখা উচিত না, কিন্তু যেগুলো বর্ষাকালে খারাপ হয়ে যেতে পারবে সেইভাবেই আমি রেখেছি এইগুলো। তো
তো এগুলো কি সাইডে ট্রেগুলো ফটাফট বেরিয়ে যাবে, সুবিধা হবে বলে ওইভাবে আমি রেখেছি। আর নিচে এবার চলো আমাদের আনাজের ডিপার্টমেন্টে যাই। আনাজগুলো আমি এইভাবে রাখি, প্লাস্টিকে আমি রাখি না। এতে আছে লেবু, নিচে আছে তোমার কুথরি, করলা, আর সাইডে আছে তোমার এখানে বিনস, পটল। এতে কি তুমি দেখতে পাবে যে কার মধ্যে কোন জিনিসটা আছে। ঢ্যাঁড়স আছে, বাঁধাকপি, ফুলকপি, আদা, এগুলো সব আমি এরকম ব্যাগের মধ্যে করে রাখি। আর এটার মধ্যে আছে অনেক মাত্রায় তেঁতুল। তেঁতুলটা আমার খুব ভালো লাগে, আর দেশি তেঁতুল ছিল তো সেই জন্য অনেকটা রেখেছি। বাইরে রাখলে খারাপ হয়ে যেতে পারে, যার জন্য আমি ফ্রিজে রেখেছি। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট হচ্ছে এই দরজা, কারণ কোল্ড ড্রিঙ্কস না, এগুলো হোমমেড আছে, তোমাদের পরে বলবো। এই দেখো এর মধ্যে আছে অরেঞ্জ জুস আছে, ম্যাঙ্গো জুস আছে, এর মধ্যেও অরেঞ্জ জুস আছে, এটা একটু খালির মতো হয়ে গেছে। এর পাশেই আছে লিচি জুস, মানে লিচুকে ক্রাশ করে মানে তোমার জল, একটুখানি সোডা, এই সমস্ত দিয়ে আমি বানিয়ে রেখেছি। এটা হচ্ছে তোমার মার্শমেলনের সিরাপ, আর এটা হচ্ছে লিচির সিরাপ। এগুলো তুমি শরবত করেও খেতে পারবে। আর এই সমস্ত সামনে দেখতে পাচ্ছ সস, চিলি সস, তোমার সোয়া সস, ফ্রেশ আমুল ক্রিম, ইসবগুলের ভুসি, এগুলো আমি সামনে ছোট ছোট করে রেখেছি। আর কারণ হচ্ছে যেগুলো ছোট সেগুলো ফটাফট সামনে পাওয়া যাবে বলে এইভাবে সাজিয়ে রেখেছি। তো এর ওপরে চলো এবার দেখি। নেক্সট হচ্ছে তোমার দরজারির মধ্যে ডিমের জায়গা, যেটা সবার খুব দরকার। দেখতেই পাচ্ছ ডিমের জন্য আমাদের দুটো ভাগ দিয়েছে। অনেক যখন ডিম আনা হয় তখন দুটো ভাগেই রাখতে হয়, এখন একটার মধ্যে সব রেখেছি। এটার মধ্যে আছে বিরিয়ানি মশলা, পাঞ্জাবি মশলা, নিচে আছে মৌরি, সফ, মানে এটা আমাদের খাওয়ার পরে খুব দরকার লাগে বলে এটা সামনে রেখেছি। আর আছে পেছনে আছে ম্যাঙ্গো জেলি। আর এখানে রেখেছি এর মধ্যে তোমার আমুল বাটার, এর মধ্যে রেখেছি চিজ, ভাজা মশলা। এতে আছে তোমার চিলি ফ্লেক্স ছিল, এটা এখন শেষ হয়ে গেছে। মেয়োনিজ আছে, পেছনে আছে কালো সর্ষে, আমচুর পাউডার, চাট মশলা। আর এর মধ্যে আছে দেখো অরিগ্যানো, গার্লিক পাউডার, চিলি ফ্লেক্স এখানেও আছে। চিলি ফ্লেক্সটা প্রচুর ঝাল, হ্যাঁ বাবু ম্যাগির মধ্যে অল্প একটু দিলে বাবা আমি খেতে পারি না। গার্লিক পাউডার, তোমার অরিগ্যানো, এই সমস্ত সব কিছু রাখা আছে। তো অর্গানাইজ করার পরে ফ্রিজটাকে না বারবার খুলে দেখতে ইচ্ছা করে, সত্যি কথা বলতে খুব ভালোও লাগে। একটা জিনিস দেখবে, ফ্রিজ এমন জিনিস না রান্নাঘরের সব থেকে পজিটিভিটি নিয়ে আসে, তাই কি না? তাই জন্য ফ্রিজকে সবসময় অর্গানাইজ করে রাখতে হয়। আমার থাকে, কিন্তু এইবারে একটু লেট হয়ে গেল, কোনো ব্যাপার না, তাই না? আজকে বললে বিশ্বাস করবে না, এত জল ঘাটা হয়েছে ফ্রিজ পরিষ্কার করার চক্করে, আমার পুরো নাকে মানে জ্বালা জ্বালা করছে, ভালো করে মানে কথা বলতে পারছি না, মাথা এত যন্ত্রণা করছে, সর্দি হয়ে গেছে। তো আই হোপ তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে কিন্তু, আর শেয়ার করার লাইক হলে অবশ্যই করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? লাভ ইউ, বাই। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে? বাই। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে।